ট্রেন প্রিয় মানুষদের জন্য নতুন একটি সুখবর। যারা ট্রেনে করে কক্সবাজার সমুদ্র সৈকত ঘুরতে যাচ্ছেন তাদেরকে নতুন একটি সুখবর নিয়ে আসছি আজকের এই ভিডিওতে। আপনারা কি জানেন 1 জানুয়ারি থেকে নতুন একটি ট্রেন চালু হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকতে ঘোরার জন্য, অর্থাৎ ঢাকা চট্টগ্রাম কক্সবাজার রুটে নতুন একটি ট্রেন চালু হচ্ছে, যেটার প্রেক্ষিতে আপনারা রাত্র 10:30 বাজে রওনা দিয়ে সকাল 8টার মধ্যে কক্সবাজার সমুদ্র সৈকতে আসতে পারবেন এবং সারাদিন কক্সবাজার সমুদ্র সৈকতে দর্শনীয় স্থানগুলো ঘুরে রাতের ট্রেনে আবার ঢাকায় ব্যাক করতে পারেন। তাহলে চলুন আপনাদেরকে নতুন ট্রেনের টাইম টেবিলটা জানিয়ে দিচ্ছি। আগামী 1 জানুয়ারি থেকে ঢাকা কক্সবাজার রুটে এক জোড়া নতুন ট্রেন চলাচল করবে, এটি জানিয়েছেন আজকে বুধবার 6 ডিসেম্বর রেল ভবনের সংবাদ সম্মেলনে রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন বিষয়টি নিশ্চিত করেছেন। পর্যটন নগরী কক্সবাজার ও রাজধানী ঢাকার মধ্যে বাণিজ্যিকভাবে কাঙ্ক্ষিত ট্রেন চলাচল শুরু হয় গত 1 ডিসেম্বর। বর্তমানে একটি ট্রেনই এই রুটে চলাচল করতেছে। আমরা সবাই এই ট্রেনের ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। আপনাদের চলুন নতুন ট্রেনের সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করা যাক। ঢাকা থেকে কক্সবাজার রুটে আরও একটি আন্তনগর ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে রেলওয়ে কর্তৃপক্ষ। নতুন এই ট্রেনটির নাম এখনও ঠিক করা হয়নি, তবে 3টি নাম প্রস্তাবন করা হয়েছে। এইগুলো হলো পালঙ্কি এক্সপ্রেস, যেটি কক্সবাজার প্রাচীনতম নাম, তরঙ্গ এক্সপ্রেস এবং প্রবাল এক্সপ্রেস। বুধবার 6 ডিসেম্বর বাংলাদেশ রেলওয়ে চট্টগ্রাম এসইউপিএস পূর্ব আবু বকর সিদ্দিকী সই করা একটি বিজ্ঞপ্তিতে এই তথ্য বলা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে নতুন ট্রেনের নম্বরটি হবে 815/816। এটি কক্সবাজার থেকে ছাড়া হবে রাত 8টায় এবং চট্টগ্রামে পৌঁছাবে 10:50 সেখান থেকে 15 মিনিট বিরতি দিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবে বেলা 11:15 এবং ঢাকা থেকে সকাল 6:43 এই ট্রেনটি কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এর আগে বিমানবন্দর স্টেশনে বিরতি দেবে আর ঢাকা থেকে ছাড়বে সকাল 6:15 আর চট্টগ্রামে পৌঁছাবে 11:20। সেখান থেকে 20 মিনিট বিরতি দিয়ে 11:40 ছেড়ে যাবে ও কক্সবাজার পৌঁছাবে বিকাল 3টায়। চলুন এই ট্রেনের বগি সম্পর্কে আলোচনা করা যাক। শোনা যাচ্ছে এই ট্রেনে 16টি বগি থাকবে। এর মধ্যে খাবার গাড়ি হচ্ছে 2টা, এসি চেয়ার হচ্ছে 6টি, পাওয়ার কার 1টা, শোভন চেয়ার 7টি, মোট আসন থাকবে 780টি। এর মধ্যে এসি চেয়ার থাকবে 330টি ও শোভন চেয়ার থাকবে 450টি। রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন বলেন, এই ট্রেনটি জানুয়ারি মাসের 1 তারিখ থেকে চালানোর পরিকল্পনা রয়েছে। নামগুলো সহ প্রধানমন্ত্রীর কাছে প্রস্তাবনা দেওয়া হবে। প্রধানমন্ত্রীর অনুমতি সাপেক্ষে ট্রেনটি চলাচল করবে। গত 1 ডিসেম্বর যখন বাণিজ্যিকভাবে কক্সবাজার এক্সপ্রেস নামক ট্রেনটি কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যায় ঢাকা থেকে 10:30টায়, আমরা কক্সবাজার সমুদ্র সৈকতের তীরবর্তী এলাকায় পৌঁছাতে সক্ষম হয়েছি 8টার সময়। তখন আমাদের কক্সবাজার তীরবর্তী কক্সবাজার সমুদ্র সৈকতে পৌঁছাতে সময় লেগেছে মাত্র 20 মিনিট। সেখান থেকে কক্সবাজার এক্সপ্রেস ট্রেন থেকে নামার পর অটোরিকশা দিয়ে আমরা 200 টাকা রিজার্ভের মাধ্যমে চলে গিয়েছিলাম কক্সবাজার সমুদ্র সৈকতে। সেখান থেকে ফিরতি ট্রেনে 12:40 আবার ঢাকা ব্যাক করি। যেহেতু আবার চট্টগ্রাম নগরী অর্থাৎ কক্সবাজার থেকে আবার 8:30 বাজে ট্রেন আবার নতুন করে চালু হচ্ছে, সেক্ষেত্রে রাত্র 10:30টায় আপনি ঢাকা থেকে রওনা দিয়ে সারা রাত্রের মাধ্যমে কক্সবাজার সমুদ্র সৈকতে পৌঁছাতে পারবেন এবং সারাদিন কক্সবাজার সমুদ্র সৈকত এবং কক্সবাজার আশেপাশে দর্শনীয় স্থানসমূহ ঘুরে রাতের ট্রেনে আবার ঢাকায় ব্যাক করতে পারবেন। চলুন নতুন ট্রেনের টাইম টেবিল সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করি। আমরা যে টেবিলটা হাতে পেয়েছি আমরা ঠিক একইভাবে পড়তেছি। নতুন ট্রেনটি নং হচ্ছে 815, নাম এখনও সিলেক্ট করা হয়নি। কক্সবাজার থেকে ছাড়বে রাত্র 20টায়,
চট্টগ্রামে পৌঁছাবে 22টা 50 মিনিটে, ছাড়বে 23টা 15 মিনিটে। ঢাকা বিমানবন্দরে পৌঁছাবে 3টা 50 মিনিটে, ঢাকা বিমানবন্দর থেকে ছাড়বে 3টা 53 মিনিটে, ঢাকায় পৌঁছাবে 4টা 30 মিনিটে। আবার ঢাকা থেকে ছাড়বে 816 6টা 15 মিনিটে সকাল, ঢাকা বিমানবন্দর পৌঁছাবে 6টা 38 মিনিটে, ছাড়বে 6টা 43 মিনিটে। চট্টগ্রাম পৌঁছাবে 11টা 20 মিনিটে, ছাড়বে 11টা 40 মিনিটে। কক্সবাজার পৌঁছাবে 15টায়। আপনারা এটা টাইমে কনভার্ট করে নেবেন, অর্থাৎ নতুন টাইম টেবিল অনুযায়ী আপনারা যদি কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটি দিয়ে রাত্র 10:30 বাজে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দেন, তাহলে সকাল 8টার মধ্যে আপনারা কক্সবাজার রেল স্টেশনের মধ্যে পৌঁছাতে পারবেন। সারাদিন কক্সবাজারের দর্শনীয় স্থানসমূহ যেমন কক্সবাজার সমুদ্র সৈকত, ইনানি বিচ, সুগন্ধা বিচ, লাবণী পয়েন্ট এবং হিমছড়ি, টেকনাফ, মেরিন ড্রাইভ সব কিছু ঘুরে আবার সারাদিন ক্লান্তি দূর করে আপনারা রাতের ট্রেনে, অর্থাৎ রাত্র 8টা বাজে যে ট্রেনটা আছে এখনও নাম সিলেক্ট করা হয়নি, ওই ট্রেনটি দিয়ে আবার বাইরের উদ্দেশ্যে রওনা দিতে পারবেন। আপনাদের হোটেল খরচ সহ সব কিছুই বেঁচে যাবে। অর্থাৎ আপনারা সারা রাত্র ট্রেন জার্নি করে আসলেন, সারা সমুদ্র সৈকত এবং সমুদ্রের তীরবর্তী এলাকাসমূহ ঘুরে দেখলেন, আবার রাতের ট্রেনে ঢাকা ব্যাক করলেন। এই সুবিধাটা আপনারা পেতে যাচ্ছেন 1 জানুয়ারি 2024 সাল থেকে। এটি রেলমন্ত্রী বাস্তবায়নের কথা অলরেডি বলে দিয়েছে। বাংলাদেশ রেলওয়ে কর্তৃক এই সুন্দর প্রস্তাবনাটি সত্যি আমাদের জন্য আনন্দদায়ক। আমরা যারা ভ্রমণপ্রিয় মানুষ তাদের জন্য সত্যি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, কারণ 1 ডিসেম্বর থেকে কক্সবাজার রোডে ট্রেন চালু হওয়ার পর থেকে যেই পরিমাণ ক্রাউড ফিল করতেছে জনগণ, এই পরিমাণে ক্রাউড দূর করার জন্য আরও 1টি বা 2টি চালু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বিশেষ করে যারা সারাদিনের ট্যুর করে রাতের ট্রেনে ঢাকা ফেরত আসতে চান তাদের জন্য এই ট্রেনটি ভালো একটি ভূমিকা পালন করবে। আপনারা যারা বাজেট ট্যুর করার চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য একটি সুখবর আছে। গত 1 ডিসেম্বর থেকে লোকাল ট্রেন চালু হওয়ার কথা থাকলেও সেটি আপাতত চালু হচ্ছে না, কিন্তু 2024 সালের জানুয়ারির শেষের দিকে কিংবা ফেব্রুয়ারির প্রথম দিকে লোকাল ট্রেন চালু হবে, যেটা কিনা চট্টগ্রাম থেকে ভাড়া পড়বে মাত্র 62 টাকা করে, অর্থাৎ ঢাকা থেকে 182 টাকার মাধ্যমে আপনারা পৌঁছাতে পারবেন কক্সবাজার সমুদ্র সৈকতে, যদিও একটু সময় বেশি লাগবে আপনাদের।